আমরা আছি সেই সুনামগঞ্জে জেলার মধ্যনগর উপজেলা টগার হাওরের বর্তমান অবস্থাটা যেটা এটা আমরা দেখার জন্য আসছি। এর মধ্যে আমরা আছি এই টগার হাওরের যে মধ্য যে স্থলটা মানে যে বিল, এই বিল যদি আজকে খোদা থাকতো তাহলে অবশ্যই এই কৃষকদের আশঙ্কা আছে যে এই বিল যদি খোদা থাকতো তাহলে মেঘের পানি এই বিলের মধ্যে জমা হতো। কিন্তু আজকে এই যে বিল আমরা দেখতে পাচ্ছি যে ওটা কিন্তু তার লয়, তার মানে এই বিল সমান হয়ে গেছে, ক্ষেতের সমান হয়ে গেছে। তো আমরা আজকে এই টগার হাওরের যে পরিস্থিতিটা সেটা আপনাদেরকে দেখাবো, চলুন দেখা যাক। কার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালি হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য, নির্মমতা কত। বাইরে ভাই এদার নামে কি বেঁধে আলাইতাম রে ভাই, আমার চিন্তা ফেরি রে ভাই, আমি এই দাদার নাকি বেঁধে আলাইতাম ভাই, আমি কি করতাম রে ভাই, আমি বাঁচতাম না রে ভাই, আমার কি হলো রে ভাই, আল্লাহ রে আমি আর বাঁচতাম না রে ভাই, আমি কি আলে বাঁচতাম রে ভাই, আমি কুতুকে আজকে জমি দইয়া যাইতাম রে, আমি কি তো কোথায় রে ভাই। আমি বহুত কষ্ট করে মনে কাজটা করছি, আমার জন্য প্রায় 7 কেজি জমি গেছে, 7 কেজি জমি গেছে মনে অন্য আওয়ারের পানি আমরা আওয়ারে ঢুকছে, ঢুকার খাতিরে এই আমরা হতে এই অবস্থাটা। এর হরও যদি মনে হয় যে দায় দুধ দেওয়া আছে মনে যদি কোথা থাকতো তাহলে মোটামুটি মনে রুল আলহামদুলিল্লাহ আমরা কিছু নিকাললাম। মনে হয় যে আমরা বীর হো বাসা দায় হো বাসা আমরা মনে নেওয়ার মতনও সিস্টেম নাই। এর হর মেন হলো আমরা গোয়ার কিন্তু আমরা যাই আমি আইয়াম এই সময় আমরা কাছে নাই। এই হলো আমাদের যে মধ্যনগর উপজেলা টগার হাওরের বর্তমান অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন এটি ছিল কৃষকের স্বপ্ন, কিন্তু কৃষকের স্বপ্ন আজ পানির নিচে তলিয়ে গেছে। বর্তমান অবস্থা টগার হাওর এরকম আছে, হাজার হাজার কৃষকের জমি আজকে পানির নিচে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা বিলের পানি নদীতে অন্য নদীতে ছাড়া হচ্ছে বা মেশিন দিয়ে তোলা হচ্ছে পানি, কিন্তু আমাদের টগার হাওরে সেই ব্যবস্থাটা নেই, যার কারণে অতিরিক্ত পানি হয়ে প্রত্যেকটা জমি আজকে পানির নিচে। প্রত্যেকটা ধানের সাথে মিশে আছে কৃষকের গ্রামের পানি, যেই প্রত্যেকটা কৃষকেরই আশা ছিল যে ধান কেটে এই ধানের তার স্বপ্ন পূরণ করবে, কিন্তু আজকে এই স্বপ্ন পানির নিচে তলিয়ে গেছে।